এসেছি কারখানা বাজারের ঐতিহ্যবাহী বিখ্যাত কারখানা বাজারের একদম ঐতিহ্যবাহী মেলায় অনেক রকম মিষ্টি জিলাপি আরো আছে অনেক খেলনার জিনিস। AK-47 কুশটার দাম নিছে কত ভাই? মাত্র 100 টাকা। রফিকের বুট নাই হালা করে হালা সারা বছর চালাতে রিকোয়েস্ট করেছে একটা খাওয়াই নাই। 100 টাকা দিয়ে 7 জনের মোটামুটি একটা মানে ছেলেবেলার নাস্তা হয়ে গেছে। ভিডিও হচ্ছে অন্ধকার গান গান ইমরান ভাই আবার গান গান। আমায় দে হইয়া বলো পাখি আনোয়ার ভাই সব চশমা করে ছবি উঠাইছে, চশমা লাগিয়েছে, এখন স্পট হয়ে গেছে, একটা স্পট হয়ে গেছে ওখানে। হইয়া আমি দেশান্তরী দেশে বিদেশে বিরাই করি রে অঙ্গন ফেরি ঘাটে ঘাটে অঙ্গর ফেরি ঘাটে ঘাটে বন্দরে বন্দরে সাদের বড়ুয়া
সাথে অল কালারের কাপড় লাগবে। তোমরা ঘুরতে এসে যদি নৌকার ভিতরে অফিস বানাই ফেলাও, ওই যে AK-47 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 This is action video. আমরা জিজ্ঞাসা করেন কোনো কিছু? আমরা এসেছি কারখানা বাজারের ঐতিহ্যবাহী বিখ্যাত কারখানা বাজারে একদম ঐতিহ্যবাহী মেলায়, যে মেলাতে অনেক রকম মিষ্টি, জিলাপি, আরও আছে অনেক খেলনার জিনিস। আমাদের সাথে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব আনোয়ার হোসেন সরকার। আপনি আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন? আমি ওনাকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। গুড়ের মিষ্টি কই, জিলাপি কই? আটা কেজি দেন। না না, গুড়েরটা লই দিব। গুড়েরটা তো এটা তো গুড়ের